হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দুটো তেল ছাড়া রেসিপি দেখে নেবো, একটা নোনতা আর একটা মিষ্টি। তো এই দুটোই বেশ ভালো ব্রেকফাস্ট, তো আমরা রেডি করে নিই। তো প্রথমে আমরা ফার্স্ট যেটা নোনতা রেসিপি ওটা বানিয়ে নিচ্ছি। তো এর জন্যে আমি ফার্স্টে একটা ফোড়ন বানিয়ে নেব। তো এর জন্য আমি এখানে একদম ভীষণই অল্প তেল দিয়েছি, আর যারা তেল একদম চান না তারা এটা অ্যাভয়েডও করতে পারেন। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন, তেলটা একদম গরম হয়ে গেলে তখন দিতে হবে হাফ টিস্পুন মতন জিরে আর একটা শুকনো লঙ্কা। তো এটা আমরা ড্রাই রোস্ট করলেও করে নিতে পারি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিউলির ডাল আর হাফ টিস্পুন মতন ছোলার ডাল। তো যারা একদম তেল ইউজ করতে চান না তারা এটা ড্রাই রোস্ট করে নিলেও চলবে। তো যখন সুন্দর একটা অ্যারোমা চলে আসবে আর একটু লাল লাল হয়ে গেছে, সেই সময় আমি এইটা গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি আরও 1 কাপ সুজি, আর এটা শুকনো অবস্থায় আমি প্রথমে গ্রাইন্ড করে নিচ্ছি। তো দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে, আর এর মধ্যে আর কিছু লঙ্কা টঙ্কা সুন্দরভাবে মিশে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর একটুখানি আদা, হাফ ইঞ্চ মতন আদা দিলেও হবে, এটা গ্রেট করে দিলেও চলবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও 3/4 কাপ মতন ওয়াটার, জলটা একটু অল্প দিকে রাখলেও চলবে, আর স্বাদ মতন লবণ। তো এটা আমি আগে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গ্রাইন্ড করে নেব। যদি আপনাদের মনে হয় তাহলে হাফ কাপ জল কি একটু বেশি, কেন বেশি পাতলা হয়ে গেলে আবার মুশকিল। তো প্রথমের দিকটা একটু কম যদি রাখতে চান রাখতে পারেন, কিন্তু 3/4 কাপ জল দিলে মোটামুটি এটা ঠিকঠাকভাবে হয়ে যায়, কেন দইতেও জল থাকে। আর এর মধ্যে আমি একটা ইনোর প্যাকেট ঢেলে দিয়েছি, আর এটাকে আমি খুব বেশি নাড়াঘাঁটা করব না, কেন এর মধ্যে যে বাবলসগুলো ওটাই এর যে সুন্দর যে দেখতে লাগে হয়ে যাওয়ার পরে আর ফ্লাফি ব্যাপারটা হয়, ওটা ওর জন্যই হয়। তো এবারে আমি একদম শুকনো, দেখাই যাচ্ছে তেল দিইনি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ব্যাটারটা। আর এই বাবলসগুলো যাতে সুন্দরভাবে ফুটে ওঠে তাই জন্য আমি এটাকে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে নেবো। এর উপরে আমি যেরকম আমরা ধোসা বানাই যখন আমরা ব্যাটারটাকে ছড়াই ওইভাবে ছড়াবো না। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে স্টিম হতে দেব। তো এই ধরনের রেসিপি বেশ ভালো খেতেও হয়, আর এই রেসিপিটা স্পেশালি এটা একদম গরম গরম খেলে সব থেকে ভালো এর টেস্টটা পাওয়া যায়। তো এই ধরনের রেসিপি আরও দেখতে হলে আমার ডেসক্রিপশনের মধ্যে আরও ব্রেকফাস্ট রেসিপি দেওয়া আছে, আপনারা চেক করতে পারেন। তো আমি তখনই উল্টিয়েছি যখন উপরের দিক লেয়ারটা একটু হালকা ড্রাই হয়ে গেছিলো, তবেই বোঝা যায় যে মোটামুটি হয়ে এসছে। তো আমার এই ফার্স্ট যেটা নোনতা ব্রেকফাস্টটা হয়ে গেল, এটা কোনো চাটনি বা সস দিয়ে, একটু পাতলা ধরনের চাটনি দিয়ে খেলে বেস্ট। এবারে আমরা সেকেন্ড ব্রেকফাস্ট রেসিপিটা দেখে নিই। এর ফ্লেভারটা হালকা মিষ্টি হবে। তো এর জন্য ফার্স্ট আমি নিয়ে নিচ্ছি একটুখানি চিনেবাদাম 1/4 কাপ মতন, আর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি সুজি। তো এটা হলো বেসিক ইনগ্রেডিয়েন্ট, 1 কাপ মতন সুজি মিশিয়ে এটাকে আমরা ভালো করে গ্রাইন্ড করে নেবো, যাতে বাদামটা খুব ভালোভাবে মিশে যায় সুজির সাথে। তো নেক্সট এর মধ্যে নেক্সট ইনগ্রেডিয়েন্ট যেটা আমরা দেব সেটা হলো একদম পাকা কলা। তো পাকা কলাটা যেটা আমি রেখেছি এটা আমি কেটে নেওয়ার পরে 3/4 কাপ মতন পাকা কলাটা হচ্ছে, বেশি দিয়ে দিলে এটা চিটচিটে হয়ে যাবে। আর হাফ কাপ মতন আমি এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি। আর নেক্সট বাকি যেটুকু লাগবে আমরা জল ইউজ করব। আর এখানে আমি দিয়েছি 3 to 4 টেবিল স্পুন মতন চিনি, যেটা আমরা গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে 4 টেবিল স্পুন মতন গুঁড়ো চিনি ইউজ করেছি। আর এখানে আমি 1/4 কাপ মতন জল দিচ্ছি। ফার্স্টে আমরা এটাকে গ্রাইন্ড করে দেখে নেব যে ওটা কতটা কি হয়েছে। আর আপনারা যদি চান তাহলে একটুখানি বাটার দিলে জিনিসের মানে গন্ধটা খুব সুন্দর আসবে, এটা কোনো তেলের পরিবর্তনে নয়। আর এর মধ্যে আমি দিয়েছি ভ্যানিলা এসেন্স, আর একটুখানি লবণ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, তাহলে যে মিষ্টি যে ব্যাপারটা ওটার টেস্টটা খুব ভালো খুলে আসে। তো আমি গ্রাইন্ড করে নিয়েছি। এইবারে এই ব্যাটারটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা কনসিস্টেন্সির দরকার। তো যেহেতু সুজি এটা একটু জল অ্যাবজর্ব করে, আর এখানে স্পেশালি যেহেতু কলা দেওয়া আছে, তো এটার জন্য আমি এটাকে
5 মিনিটস মতন ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো 5 থেকে 10 মিনিট পরে দেখতে হবে যে এটার কনসিস্টেন্সিটা কতটা। যদি মনে হয় যে কি খুব থিক মনে হচ্ছে, তাহলে ওর মধ্যে একটুখানি সামান্য জল মিশিয়ে নিলে, 2-3 টেবিল স্পুন জল মিশিয়ে নিলে বেটার। তো আমার এখানে রেডি হয়ে গেছে। আর একদম যখন আমরা বানাবো তার ঠিক আগে আমরা ইনোটা দেব, কেন বাবলসগুলো আমাদের দরকার। তো এটাকেও আমরা বেশি নাড়বো না, যাতে বাবলসগুলো আমরা পাই। আর এবারে এখানে যে আমি ব্যাটারটাকে ছড়াচ্ছি, এটা আমি আগের যেটা ব্যাটারটা ছড়িয়েছি ওইভাবে ছড়াইনি, আর একটু পাতলা হলে ওটাও ঘুরালে হতো, কিন্তু যেহেতু এখানে কলা আছে এটা একটু চিটচিটে হয়, তাই বলে আমি এটাকে যেটা একটা হাতা দিয়ে স্প্রেড করেছি একটুখানি। তাহলে এটাও দেখুন, যখন উপরের দিকটা এটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, সেই সময় আমরা এটাকে ফ্লিপ করব। এটা কিন্তু আবার একটু সফট হয়, আর যখন সার্ভ করব তখন হালকা মধু উপরে ছড়িয়ে দিলে এটা বেশ খেতে ভালো লাগবে। তো আশা করছি আপনাদের এই দুটো রেসিপি খুব পছন্দ হবে, আর আমার চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আর পছন্দ হলে একটা লাইক করবেন। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।